আমাদের এলাকা নেত্রকোনা, কলমাকান্দা, লেঙ্গুরা, শিবপুর। পানির ভয়াবহ অবস্থা, সবার বাড়িতেই পানি, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। খুব বিপদে আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমত করে দান করে, উনি যেন আমাদেরকে বাঁচায়। সবার বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, পানির উত্তাল অবস্থা, রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতেছে না, পানির ভয়াবহ অবস্থা। সবার বাড়িতেই মাটির ঘর, টিনের ঘর সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তায় হাঁটু সমান পানি, কোনো কোনো জায়গায় কোমর সমান পানি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে। আমাদেরকে যেন মাফ করে।